ভারতের উত্তরাখণ্ড রাজ্যে ভয়াবহ তুষার ধসে বরফের স্তূপের নিচে আটকা পড়েছে অন্তত ৫৭ জন শ্রমিক। এখন পর্যন্ত জীবিত উদ্ধার করা হয়েছে ১৬ জনকে। শুক্রবার ভারত চীন সীমান্তবর্তী চামোলি জেলায় মানা গ্রামে আচমকাই নামে বরফ ধস। সেই সময় ওই গ্রামের রাস্তায় কাজ করছিলেন বেশ কিছু শ্রমিক। তুষার ধসের কারণে আটকা পড়েন তারা। খবর শুনে ঘটনাস্থলে পৌঁছয় দুর্যোগ মোকাবিলা বাহিনীর সদস্যরা। উদ্ধার কাজে সহায়তা করছে ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ, বর্ডার রোডস অর্গানাইজেশনের বিআরও সদস্যরাও। তবে ভারী তুষারপাতে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে বলে জানিয়েছে প্রশাসন।